আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আমি আজকে একটা গাড়ির ডায়াগনোসিস করব। এই গাড়িটা হচ্ছে হোন্ডা সিটি গাড়ি, অর্থাৎ হোন্ডা সিটি কার। অলরেডি গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে এবং চেক লাইট তথা ট্র্যাকশন লাইট অন হয়ে আছে। এই পজিশনে মানে যেটা আমার কাছে মনে হচ্ছে, কোনো কারণে হয়তো ইঞ্জিন নকিং করছে এবং এই প্রবলেমটা কোনো মেকানিক্যাল প্রবলেম না, এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল প্রবলেম, যার কারণে ইঞ্জিনের চেক লাইটটা অন হয়ে আছে। আমরা যারা গাড়িতে কাজ করি তারা অবশ্যই এটা জেনে থাকি যে যখনই ড্যাশবোর্ডে কোনো লাইট আসবে, অর্থাৎ ডিসপ্লেতে কোনো লাইট আসবে, অর্থাৎ চেক লাইট, মালফাংশন ইন্ডিকেটিং ল্যাম্প, এটা যখন অন হয়ে যাবে তখন বুঝতে হবে গাড়ির কোনো একটা সিস্টেমে, অর্থাৎ ইলেকট্রিক্যাল সিস্টেমে, ইঞ্জিন সিস্টেমে এই কোনো একটা প্রবলেম হয়েছে। এই জন্য আমরা প্রথমেই ইঞ্জিনের কন্ডিশনটা বুঝি যে ইঞ্জিন কতটুকু নক করছে, কী কন্ডিশন। আমি আসলে আগে আউটসাইড দেখে কোনো কিছু খোলা আছে কিনা, কোনো সেন্সর খোলা আছে কিনা এটা দেখার চেষ্টা করছি। এই জন্য খুব তীক্ষ্ণভাবে ইঞ্জিনটার দিকে নজর রাখছি, কিন্তু ইঞ্জিন সামান্য কিছু নকিং করছে, অর্থাৎ ভাইব্রেশন হচ্ছে। তো এই পজিশনটা দেখে যে ইগনিশন কয়েলের কানেকশন খোলা আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা এটা দেখার চেষ্টা করছি আমি, এবং ইঞ্জিনের আশেপাশে কোনো সেন্সরের কানেক্টর খোলা আছে কিনা, সেক্ষেত্রেও কিন্তু চেক লাইট অন হয়ে যাবে। ভুল করে বা কোনো ক্রমে যদি কোনো সেন্সরের কানেক্টর বা কোনো জায়গায় কানেক্টর খোলা থাকে তাহলে কিন্তু এই ধরনের চেক লাইট আসতে পারে এবং ইঞ্জিনে নকিং বা ঝাঁকুনি বা যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। এই ক্ষেত্রে আমি এই বিষয়গুলি বোঝার চেষ্টা করছি। তো তারপরে যদি প্রবলেম খুঁজে না পাই এদিকে আউটসাইড, তারপর আমি স্ক্যান করব গাড়িটা। বলে রাখা ভালো, যারা গাড়ি স্ক্যান করাতে চান তারা ভিডিওর লিঙ্কে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবার ভিডিওর লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসপ্লেতে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনাদের গাড়ির যদি কোনো স্ক্যানিং সংক্রান্ত, অর্থাৎ এরকম চেক লাইট সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। সেটা কোনো ওয়ার্কশপ পার্সোনালিটি যদি থাকে সেটাও আমি চেষ্টা করব। তো প্রথমেই যে আমি স্ক্যানারটা ভিসিআইয়ের সাথে, অর্থাৎ গাড়ির ডিএলসি কানেক্টর এবং ভিসিআই সংযোগ করে নিয়েছি। তারপর যে কাজটা আমি করেছি, ইন্টেলিজেন্স স্ক্যানিং যেটা আর কি কানেক্টর, এখানে আমি ঢোকার পর হচ্ছে ডায়াগনোসিস, ইন্টেলিজেন্ট ডায়াগনোসিসে ঢোকার পর এই গাড়ির ভিসিআইয়ের সাথে, তারপর স্যাসিস নম্বর বা ভিন নম্বরের সাথে টোটাল কানেকশন হওয়ার পরে এটা অটোমেটিকলি কানেক্টর নিয়ে নেবে। কানেকশনটা নেওয়ার পর আমি লোকাল ডায়াগনোসিস, অর্থাৎ ডায়াগনোসিস করব। তো ডায়াগনোসিস পর মুহূর্তে কিছু সময় লাগে, এই সময়টা আপনাকে অপেক্ষা করতে হবে, প্রায় কিছু সময় লাগবে। তো এরপরে হচ্ছে আপনি প্রবলেমটা খুঁজে পাবেন। সেই পর্যন্ত স্ক্যানিং সংক্রান্ত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা যারা গাড়ির কাজ করেন বা গাড়ির সাথে জড়িত বা যে গাড়িটা ইউজার, তাদের গাড়ির যদি এরকম ড্যাশবোর্ডে এরকম চেক লাইটটা যদি অন হয়ে থাকে তাহলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি এরকম যে কোনো ধরনের অনলাইন সেবা, অর্থাৎ যদি কোনো রকম পরামর্শের দরকার পড়ে সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন। অলরেডি আমি কিন্তু স্ক্যানিং করছি, অর্থাৎ ডায়াগনোসিস হচ্ছে, হেলথ রিপোর্টটা হচ্ছে, যে গাড়ির কোথায় কোথায় প্রবলেম আছে রেড সিগন্যাল দেখাচ্ছে। দেখেন গাড়ির যতগুলি ট্রাবল কোড আছে, অর্থাৎ যেখানে যেখানে প্রবলেম আছে এখানে কিন্তু রেড সিগন্যাল দিয়ে দেখানো হচ্ছে যে এই সিস্টেমে এতগুলি প্রবলেম আছে। তো এটা একটু সময় লাগে, প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগে। গাড়ির ভেদে এটা সময়ের নির্ধারণ করা থাকে। তো অলরেডি স্ক্যানিং হচ্ছে, এই সময়টা আপনারা কখনো বাদ দিবেন না, অর্থাৎ ফুললি স্ক্যানিং করার পরে বাকি স্টেপ করবেন। তবে যদি কেউ লঞ্চে স্ক্যানার নিতে চান সেক্ষেত্রেও আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে লঞ্চে স্ক্যানার ব্যবস্থা করে দিতে পারবো। আবার যদি কেউ লঞ্চ অপারেটিং শিখতে চান, অর্থাৎ স্ক্যানিং অপারেশন শিখতে চান, সেক্ষেত্রেও আপনি যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাকে প্রপারলি
ডায়াগনোসিস করা শিখিয়ে দেওয়া। তো আপনারা যারা এই ধরনের কাজের সাথে ইন্টারেস্টেড তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো মোবাইল সংক্রান্ত মোবাইলে যদি আপনার সাপোর্ট লাগে, আমি চেষ্টা করব আপনাকে পরামর্শ দেওয়ার জন্য। তো অলরেডি কিন্তু স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিংয়ের কিছু বিষয়, সব সিস্টেম তো আসলে সব গাড়িতে সাপোর্ট করে না, তো এই বিষয়গুলি সাপোর্ট করছে না। যেগুলি সাপোর্ট করছে না এটা নট ইকুইপড দেখাচ্ছে, আর যেগুলি সাপোর্ট করছে সেগুলি কিন্তু স্ক্যান করে হয় নো ফল্ট না হয় ফল্ট দেখাচ্ছে। এভাবে স্ক্যানিং চলে। স্ক্যানিং করতে করতে আপনি কিছু বিষয় বলে রাখি। আসলে ডায়াগনোসিস করা কিন্তু ব্যাপারটা সহজ কিছু না। আপনাকে কিন্তু অনেক সময় স্ক্যানারে কিন্তু অনেক প্রবলেম দেখাবে। আসলে কিন্তু সব প্রবলেম কিন্তু প্রবলেম না। আপনাকেই বুঝতে হবে কোন ট্রাবল কোডটা মেজর ট্রাবল কোড, আসলে কোন ট্রাবল কোডের জন্য গাড়িটা প্রবলেম হচ্ছে। এখন দেখা গেলো যে আপনাকে দেখাইলো যে একেবারে অনেকগুলি, কিন্তু সবগুলি কিন্তু আসলে প্রবলেম হয় নাই। অনেক সময় দেখা যায় ডাটা চলে যাচ্ছে, একটা প্রবলেমের কারণে আরেকটা ডাটা আসলে চলে যাচ্ছে ইসিইউ মেমোরি করে রেখেছে। সেক্ষেত্রে কিন্তু আসলে মেমোরি করে রাখলেই যে ওই ডাটাগুলি সমস্যা বা ওই সেন্সরের সমস্যা এমনটা কিন্তু না। মেইন যে ট্রাবল কোডটা, মেইন যে সেন্সরটা খারাপ, এই সেন্সরের সাথে আনুষঙ্গিক অনেক সেন্সর থাকে। এখন আপনি মেইন সেন্সর কোনটা খারাপ, অর্থাৎ যে সেন্সরটার জন্য এতগুলি ট্রাবল কোড আসছে, এইটা কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্সের একটা বিষয়। এটা কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্সের মাধ্যমে বুঝে নিতে হবে। এটা কিন্তু আপনি অন্য কারো মাধ্যমে বুঝতে পারবেন না। শুধু স্ক্যানিং করলেই যে আপনি রোগ ধরতে পারবেন এমন না, কিন্তু এটা একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে। এই ক্ষেত্রে কিন্তু আপনি শুধু স্ক্যান করলেই কিন্তু পারবেন না। দেখেন এখানে অনেকগুলি ট্রাবল কোড চলে আসছে। তো আমার যে এক্সপিরিয়েন্স বলে যে যতটুকু মনে হচ্ছে অনেকগুলি ট্রাবল কোড, কিন্তু আসলে সব ট্রাবল কোড না। এখানে যে মেইন ট্রাবল কোড এটা হলো মিসফায়ার। যেহেতু আমার ইঞ্জিন নকিং করছে, সেক্ষেত্রে আমার মিসফায়ারটাই হচ্ছে মেজর ট্রাবল কোড। অন্য যেগুলি আনুষঙ্গিক যেগুলি আসছে এগুলি কোনো বিষয় না, এগুলি নর্মাল ট্রাবল কোড। আর প্রথমেই যেটা বলি যে ট্রাবল কোড যতই আসুক না কেন, এই ট্রাবল কোডগুলি আপনাকে হচ্ছে প্রথমে ইরেজ করে নেবেন। এরপরে যে কয়টা থাকে এই ট্রাবল কোড নিয়ে হচ্ছে আপনাদের কাজ শুরু হবে। তো আমি প্রথমেই হচ্ছে আমার মিসফায়ার সংক্রান্ত যে ট্রাবল কোড এটা ঢুকলাম। এটা ঢুকে আমি ডাটা স্টেমে যাব যে আসলে মিসফায়ার হচ্ছে কি না, এবং মিসফায়ার সবগুলি সিলেক্ট করব, যতগুলি মিসফায়ার আছে। এই মিসফায়ারগুলি সিলেক্ট করার পরে কোন সিলিন্ডারটা আসলে মিস করছে, ইঞ্জিনের কোন সিলিন্ডারটা প্রবলেম হচ্ছে, এটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাবো।